সো এভরিওয়ান দেখতেই পাচ্ছ মর্টালিটি কতগুলা 40 পিস মর্টালিটি। এটাই হলো আমাদের এলএস লাইন সেভার শালিমার কোনা কোম্পানি নলহাটি ব্রাঞ্চ। কি অবস্থা, 45 পিস মর্টালিটি রয়েছে। এই সেই স্কেচ ফার্মটা, এটাই। ফাটান ফাটান স্যার, ফাটান, ফাটিয়ে দেন 45 পিস পৌঁছে গেছে, তবু ওদিকে হাত দিতে হবে, এটাই নিয়ম। কেমন পোকা দেখতেই পাচ্ছ বন্ধু, এই কটা হয়েছে, এই কটা এখন আছে, টোটাল 45 পিস রয়েছে এখানে। যতই পোকা থাক কোনো কিছু করার নাই, ওদিকে হাত দিয়ে ফাটা দিয়ে হবে। তো এইভাবেই পুরো মালটা ফাটে হবে। তো পরের স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি, এটা বহুত বড় লম্বা ভিডিও হয়ে যাবে। একবার তাকান স্যার, একবার তাকান তাকান তাকান, পোজ দেন তো, তো হ্যাঁ। আমাদেরকে যদি বলেন তা কি বলবো, ভাত ঠিক করো না, এই তো বমি বমি ভাব হয়েছে আমার। এই যে ওই যে পোকাগুলো বড় দৌড়াইছে, ওগুলো ফাটান। এক পরস্পর সাজিয়ে দেন একবারে, তো এতে আপনার সুবিধা হবে। বুঝতে পারছো বন্ধু, দেখতে পাচ্ছ কত পোকা, গিল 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 করছে, দেখো বন্ধু কত পোকা গিল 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 করছে। সাঁত্রিশ দিন বয়সে ম্যানেজারকে ফোন করে বললাম মালটা তোলার জন্য, তো ম্যানেজার তুললো না। এই ম্যানেজার মালটা তুললে এই অবস্থা হতো না। 37 দিন থেকে আজ 45 দিন, 45 দিনের মধ্যে আপনার এই কদিনে আমার 135 পিস মাল মূল্য। এই কটা দিনে 37 দিন 45 মানে 10 দিনের মাথায় 135টা মাল মূল্য। এতে আর রেজাল্ট থাকবে না, যারা ফার্মার তারা বুঝতে পারছে, এতে রেজাল্ট থাকবে না। 135 পিস মডেলিটি প্রায় 2200 গড় আছে এগুলো। এই লটের এমনি শুধু শুধু চলে গেল। দেখেন অবস্থা, দেখেন হাতে পাচ্ছে না, আমাকে বলছে লাঠি নিয়ে এসে একটু ব্যাট, লাঠি দিয়ে করে আলাদা আলাদা করবে। একবারে প্রচণ্ড পোকা হয়ে গেছে, ওরও দোষ নাই। ওই জায়গায় ঢিপ লেগে আছে, ওটা ক্লিয়ার করে, নাহলে বুঝতে পারবেন না। এখান থেকে ডাবলু ছাড়ান, না তো মাল বুঝতে পারবেন না, ডাবলু ছাড়ান। বাপরে দুর্গন্ধ, প্রচুর প্রচণ্ড দুর্গন্ধ বন্ধু। কত 46? দেখো এবার সব কাজ হয়ে গেল, হাত পা ধুতে এসছে। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ এখনো মর্টালিটি রয়েছে, ওই সাইডে একটা মোড় পড়েছে স্কেচ ফার্ম। মালটা মোটামুটি 37-38 দিন 40 দিনের মধ্যে যদি মালটা উঠে যেত খুব ভালো হতো, তাদের কোম্পানিরও ভালো হতো, ফার্মার আমারও ভালো হইতো। ভালো একটা পেমেন্ট ছিল। তো কোম্পানি নিজেই ইচ্ছাকৃতভাবে খারাপ হলো এটা। 2-1 টাকা ওরা মার্কেটিং দেখতে গিয়েছে, 2-1 টাকার লেগে ফার্মার 12টা বাজিয়ে দিচ্ছে। 2 দিন আগে গাড়ি লেগে গেছিলো, আদার্স কোম্পানি 1 টাকা মাইনাস করে দিয়েছে, আর এই 2 টাকা প্লাস করে দিল। তো এই জন্য ফার্মার 12টা বেজে গেলো। 2-1টার সময় ক্ষেত্রে দেখতে হয় না, সেটাও ওরা দেখে এই অবস্থা করছে। তো যাই হোক বন্ধুগণ, ফার্মের ব্যবসা এরকমই ব্যবসা, এতে লাভ লস আছে, এতে কোনো দুঃখ পাওয়ার কিছু নাই। 1 কাপ লাভ তো 1 কাপ লস, এরকমই ব্যবসা মানে তাই। ওকে, ওকে বাই এভরিওয়ান। তো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।